ওয়েলকাম মাই ভিউয়ার্স। আজকে আবার আমি এসেছি আমার ইউটিউব চ্যানেলে 19তম পর্ব নিয়ে। তো যারা শিখতে চাইছো বা যে মা বাবা বাচ্চাকে শেখাতে চাইছেন তাদের জন্য, তারা পরপর পর্বগুলো দেখবেন বাচ্চারা শিখছে, আপনারাও শেখাতে পারছেন খুব সহজে, উইদাউট প্রাইভেট টিউটর ছাড়াই, অথবা টিউটর থাকলেও ইজিলিভাবে কীভাবে শেখাচ্ছি দেখে নিন, আপনি সেইভাবেই বাচ্চাদের শেখাবেন আপনারা। তো বাচ্চাদেরও বলছি, ধ্যান দিয়ে গেম টেম না খেলে একটু ধ্যান দিয়ে এগুলো দেখলে খুব ইজি, ইট ইজ ভেরি ইজি টু লার্ন, খুব সহজ। তো চলুন শুরু করা যাক, কথা না বাড়িয়ে। আজকে হচ্ছে মাদার অফ অ্যানিমেলসের মায়েদের কি বলে। আমরা তো মাকে মাই বলি, কিন্তু মাই হয়, কিন্তু অ্যানিমেলসের মায়েদের একটা নাম আছে। যেমন কিড, KID, কিড মানে কি? ছাগল ছানা বলা হয়। তো ছাগল ছানার মাকে কি বলা হয়? হ্যাঁ, কারেক্ট, GOAT, গোট। তাহলে অ্যান্সারটা আমাকে কিভাবে দিতে হবে সেটাও দেখে নাও। GOAT, গোট। এইখান থেকে পুরোটা লেখা ইজ দ্য মাদার অফ দ্য কিড। ওকে, গোট ইজ দ্য মাদার অফ কিড। একটা ছাগলছানার মা, একটা ছাগলছানার মাকে কি বলা হয়? গোট বলা হয়। নেক্সট, হু ইজ দ্য মাদার অফ দ্য LAMB, ল্যাম্ব মানে মেষ শাবক। SHEEP, শিপ is the mother of the lamb. ওকে, নেক্সট কি হবে? হু ইজ দ্য মাদার অফ কিটেন মানে বিড়াল ছানা। ওকে, ঠিক বলেছ, CAT, ক্যাট is the mother of KITTEN, kitten. ওকে, ভেরি গুড। নেক্সট বলো তো, হু ইজ দ্য মাদার অফ FAWN, ফোন? হ্যাঁ, ডিয়ার is the mother of FAWN, ফোন। নেক্সট, হু ইজ দ্য মাদার অফ কাপ? হু ইজ দ্য মাদার অফ কাপ? কাপ মিন্স বাছুর। বাহ, ভালো বলছো তো। COW, কাউ ইজ দ্য মাদার অফ CALF, কাপ। ভেরি গুড। আজকে এই পর্যন্তই থাক, আবার পরবর্তী ভিডিও দেখা হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।